সিরাজগঞ্জের চলনবিলের বিস্তীর্ণ ফসলের মাঠগুলো এখন সরিষা ফুলের হলুদ চাদরে ঢাকা পড়েছে। চলনবিল প্রতিনিধি আব্দুল খালেকের তথ্যচিত্রে বিস্তারিত। যত দূর চোখ যায় মাঠের পর মাঠ শুধু হলুদ আর হলুদ, এ যেন চারদিকে হলুদে হলুদে আগুন। কৃষি অফিস সূত্রে জানা যায়, চলনবিলে 54,588 হেক্টর জমিতে বিভিন্ন জাতের সরিষা চাষ করা হয়েছে। গাঢ় হলুদ এই সরিষার ফুলে ফুলে মৌমাছিরা মধু সংগ্রহের জন্য গুনগুন করছে। শীতের শিশির সিক্ত মাঠ ভরা সরিষা ফুলের গন্ধ বাতাসে ভাসছে, মানুষের মনকে করছে পুলকিত। মাঠে মাঠে দিগন্ত জুড়ে সরিষা ফুলের নয়নাভিরাম দৃশ্য শীতকালকে ফুটিয়ে তুলেছে। সবুজের বুক চিরে হলুদ ফুলের অপরূপ দৃশ্য দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়।